everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne. সো আমরা এখন আসছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের কলকাতা। এটা হলো একটা অত্যন্ত সুন্দর একটা জায়গা। তো আপনারা যদি কলকাতাতে আসেন এবং মাস্ট আপনাদের এখানে আসতে হবে, কারণ এটা কলকাতার দর্শনীয় 5টা জায়গার মধ্যে একটা জায়গা। এবং এটা ব্রিটিশদের দ্বারা নির্মিত। যখন ব্রিটিশ আমল ছিল, ব্রিটিশরা এটা বানিয়েছিল এবং সারা ভারত মহাবর্ষ তারা এখান থেকে শাসন করতো। তো সানি কিছু দেখা যায় দিছে, ব্রিটিশকে ভালো লাগছে, ব্রিটিশটা বানাতে সব। তো আমরা এখন ফাইনালি দিল্লিতে আছেন। সো আমরা মোটামুটি প্রায় 27 ঘন্টার জার্নিতে এখন ওল্ড দিল্লিতে আসলাম রেল স্টেশনে। এটা আমাদের ট্রেন ছিল। সানি জেল ভেবে বুক দিতেছো ওলাতে মেন বাজার। Right now, from booking. সব কিছু না সব এটা। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা নিবে না। এখান থেকে তো ভালো ওঠে নাকি? হ্যাঁ। সো আমরা এখন নিউ দিল্লি ওল্ড দিল্লিতে চলে আসছি। 27 ঘন্টা আমাদের জার্নি ছিল দিল্লি কালকা মিলে। সো আমরা এখন আমাদের হোটেল উদ্দেশ্যে যাওয়ার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, ওলার মধ্যে আমরা ক্যাব বুক করলাম। এটা হলো আমাদের ক্যাব, অন দ্য ওয়েতে আছে। সো আমরা এখন হোটেলে যাবো এবং কীভাবে আমরা প্রসিডিউরটা করছি, যে ওলা ক্যাবটা কীভাবে করেছি এবং কীভাবে আমরা হোটেল বুকিং করছি এবং হোটেলে যাওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন। जी मैं अभी आपको बुक करा ओला में। अभी आप कहाँ पे है?
पुरान दिल्ली में है ना, हम अभी ओल्ड दिल्ली रेलवे स्टेशन है ना, वहाँ पे हम लोग वहाँ पे है। कितना टाइम लगेगा आने के लिए आपको? 8 मिनट लगेगा। ओके, आ जाइए। हाँ, 8 मिनट पे तो हम लोग बर्फी हो जाएंगे ना। वहाँ पे है हम लोग, आप आ जाइए वहाँ पे। हाँ, ওকে ওকে, आ जाइए। ওকে, থ্যাংক ইউ। সো মাত্র আমরা কথা বললাম আমাদের ওলা ড্রাইভারের সাথে। আমাদের এইখান থেকে যাওয়ার জন্য 94 রুপি লাগবে 4 জনের ওলাতে। আমরা মেইন পাহাড়গঞ্জে যেটা আছে মেইন বাজার আমাদের হোটেলটা, ওখানে যাওয়ার জন্য, এবং মোটামুটি 8 মিনিট সময় লাগবে আমাদের ড্রাইভারের আসার জন্য। সো আপাতত আমরা এখানে ওয়েট করব এই ইন্ডিয়ার পতাকার নিচে। সো চলুন।